খালি ভাতটা ফুটিয়ে রাখলেই হয় না বুঝছো, আরো কিছু দিতে হয়। দেবেটা কি? দেবেটা কি বুঝো না? হ্যাঁ, সবকিছু খুলে মেলে করতে হইব। ওইবারই ভাবির কাছে গেছিলাম, ভাবির জামাই দিনেও করে রাত্রেও করে, আর আমার কপালে তো একবারও চলে না। কি কয় কি? কি কয় দিনেও করে রাইতেও করে? এই এবার কি? ওই হালায় আছে না আদা মারা হয়েছে? তুমি যে দেখতে হো আছে না আদা বড় হয়েছে। এই এত যদি করে তাই হেলায় বাঁচে?